দেখো আমিও ডগ লাভার, কিন্তু দূর থেকে। আমি বিশাল ভয় পাই বাবা, বলে লাভ নাই, কিন্তু ডগ লাভার্সরা এটা বিশ্বাসই করতে চায় না। ওরা বিলিভই করে না যে কুকুরকে কেউ কি করে ভয় পেতে পারে, যে একটা নিরীহ প্রাণীকে কি করে লোকে ভয় পেতে পারে। আমি ভয় পাই। যাদের বাড়িতে ডগি আছে তাদের এটা কমেন্ট ডায়লগ দেখবা, ও কাটে না, ও কিচ্ছু করবে না, খুবই ভালো। ওরা ডগ ওনার না, ওরা ডগের পেরেন্টস। কুকুরকে কুকুর বলে ওরা রেগে যায়। ও কুকুর না, ও আমার বাড়ির ছেলে, আমার ভাই, ওর নাম ঘতন। কুকুরকে কুকুর বলে কুকুরের না যত খারাপ লাগে, কুকুরের মালিকের বেশি খারাপ লাগে। যাদের বাড়িতে ডগি আছে দেখবা, ওদের বাড়িতে গেলে সারাদিন তোমাকে শুধু ঘতনেরই গল্প শুনতে হবে। ঘতনের ছোটবেলাকার ফটো, এ দেখ ঘতন তখন 1 মাসের। ঘতন সোফার কাপড় ছিঁড়ে ফেলছিল, ওই ছবি। সবাই ঘতন অবসেস। ওরা বলবে এত ভয় পাওয়ার কি আছে, ওরা কিছু করবে না, ওরা তো শুধু চাটবে। হ্যাঁ ও চাটবে, কিন্তু ভিতরে ভিতরে আমার তো ফাটবে। আমার আত্মা তো এদিকে ব্যালকনির কোণায় গিয়ে সিটকায় দাঁড়ায় থাকে। আমার বান্ধবীর বাড়ি গেলে ও ডগটা কত গায়ের উপরে উঠে আসবে, তারপর ওর শুনে আমার কিডনিতে হার্ট অ্যাটাক চলে আসবে। বান্ধবী পারলে আমাকে বাইন্ধে রাখবে, কিন্তু ওকে না। হোয়াট দ্য ফারাক্কা। না এটা কি ধরনের অত্যাচার? এখন থেকে আমি বাড়িতে কোবরা আর ডাইনোসর পুষবো। তুমি আইসো তো তারপরে আমার বাড়িতে, তখন আমিও বলবো না ও তো কিচ্ছু করবে না, খুব ভালো, ও শুধু তোমার সামনে করে চলে যাবে, ঠিক আছে?